ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আবার চলে এসেছি আপনাদের মাঝে আমাদের নতুন একটি হেয়ার ড্রায়ার আনবক্সিং রিভিউ নিয়ে। আপনারা আমাদের হাতে দেখতে পাচ্ছেন একটি ফিলিপস ব্র্যান্ডের হেয়ার ড্রায়ার। এটির মডেল নাম্বার হচ্ছে HP8108 আর এটি সিরিজ নাম্বার হচ্ছে 1000 সিরিজের হেয়ার ড্রায়ার। আজকে আমরা আপনাদেরকে এই হেয়ার ড্রায়ারটি আনবক্সিং করে দেখাবো আর এই সকল ধরনের তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখা যাক আমাদের ভিডিওটি। আমরা এখন এটিকে একটু আনবক্সিং করে দেখি আমরা এই হেয়ার ড্রায়ারটির প্যাকেটের মধ্যে কি কি পাচ্ছি এবং কি কি থাকছে। তো চলুন আমি আপনাদেরকে প্রথমে একটু খুলে দেখাচ্ছি এর মধ্যে কি কি আছে। খোলার সাথে সাথেই দেখতে পাচ্ছি চলে এলো দুটি ইউজার ম্যানুয়াল, খুব হেভি অনেকগুলো পৃষ্ঠা আছে এখানে। আপনারা এটি সম্বন্ধে হচ্ছে ফিলিপসের সকল ধরনের তথ্য এই ইউজার ম্যানুয়ালের মাধ্যমে পেয়ে যাবেন। আমি এটি একটু সাইডে রেখে দিচ্ছি। এছাড়াও হচ্ছে একটি ক্লিপ, হেয়ার ড্রায়ারের সামনে জাস্ট ক্লিপ। আর এই হচ্ছে সেই আমাদের কাঙ্ক্ষিত হেয়ার ড্রায়ারটি। আমি এই বক্সটি একটু সাইডে রেখে দিচ্ছি। এই হচ্ছে সেই আমাদের কাঙ্ক্ষিত হেয়ার ড্রায়ারটি। আমি একটু খুলে দেখাচ্ছি, খুবই সুন্দর এবং চমৎকার। আরেকটি কথা, এটি হচ্ছে কিন্তু পোর্টেবল। এটি কিন্তু চাইলে আপনি খুব ইজিলিভাবে আপনার ব্যাগের মধ্যে ফোল্ড করে যে কোনো জায়গাতে নিয়ে যেতে পারেন। আমি একটু এটাকে ওপেন করে খুলে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর এটির সাথে একটি ক্লিপও আছে। আমি ক্লিপটি একটু লাগিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। হয়ে গেল। তো এই হচ্ছে আমাদের সেই ফিলিপসের কাঙ্ক্ষিত হেয়ার ড্রায়ারটি। আমি হেয়ার ড্রায়ারটি একটু চালিয়ে দেখাচ্ছি। আর এটি কিন্তু 1000 ওয়াটের হেয়ার ড্রায়ার, খুবই হেভি। 1000 ওয়াট কারেন্টে এটি হচ্ছে চলে। এটি তারটি দেখতে পাচ্ছেন, এটাও খুবই লং দিয়েছে, যে আপনার প্লাগ যদি একটু দূরে হয় সেক্ষেত্রে কিন্তু আপনার এটাতে হচ্ছে লাইন দিতে কোনো প্রবলেম হবে না, কারণ এটা তারও কিন্তু অনেক লং দেওয়া হয়েছে। সব মিলে কিন্তু খুবই চমৎকার। আমি একটু আপনাদেরকে এই হেয়ার ড্রায়ারটি চালিয়ে দেখাচ্ছি। জাস্ট আমি একটু আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি। এখানে কিন্তু তিনটি অপশন আছে। এখানে দেখতে পাচ্ছেন 0, তারপর হচ্ছে জাস্ট ফ্যান, তারপর হচ্ছে 2 হচ্ছে হিটিং অপশন। 0 ফ্যান অ্যান্ড হিটিং অপশন, 0 তারপর হচ্ছে ফ্যান, তারপর হচ্ছে 2 নাম্বার হচ্ছে হিটিং অপশন। সো আমি আপনাদেরকে একটু অন করে দেখাচ্ছি ট্রিমারটি। এখন ট্রিমারটি চলছে জাস্ট ফ্যান, ঠান্ডা বাতাস, এখানে শুধু ঠান্ডা বাতাস আসতেছে। যখন আপনি হচ্ছে শুধু ঠান্ডা বাতাসে আপনার চুল শুকাতে চাবেন তখন কিন্তু জাস্ট এইভাবে ফ্যানে দিলে, জাস্ট ফ্যান মানে আপনার ফ্যানে যেরকম ঠান্ডা বাতাস আসে বা জাস্ট নর্মাল বাতাসটা, তখন কিন্তু আপনি শুধু নর্মাল বাতাসটি পাবেন। আর যখন আপনি ধুয়ে দিবেন তখন কিন্তু হিট মানে গরম বাতাসটি পাবেন। এই দেখতে পাচ্ছেন এখন কিন্তু এটা দিয়ে গরম বাতাস বের হচ্ছে। তো গরম বাতাস বের হচ্ছে যখন আপনারা শাওয়ারের পর ভেজা চুল আপনি তো তড়িঘড়ি করে কোথাও বাইরে যেতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু ভেজা চুল নিয়ে বাইরে যাওয়াটা খুবই একটি বিরক্তকর ব্যাপার। সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে অনায়াসে 2-1 মিনিটের মধ্যে এই ফিলিপসের হেয়ার ড্রায়ারটি দিয়ে খুব ইজিলিভাবে আপনার চুলগুলো ড্রাই করে নিতে পারেন। এবং আপনার এই হেয়ার ড্রায়ারের মাধ্যমে আপনার চুলগুলো ড্রাই করার ফলে কিন্তু আপনার চুলগুলো খুবই শাইনিং এবং সিল্কি হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনি খুব ইজিলিভাবে স্বাচ্ছন্দ্যভাবে আপনি 2-1 মিনিটের মধ্যে আপনার 10-12 মিনিটের কাজ সম্পূর্ণ করে ফেলতে পারেন। অন্যথায় হচ্ছে যখন শাওয়ার করে আসেন আপনাদের যারা আমাদের ফিমেল যারা আছেন ওনাদের কিন্তু চুল অনেক লং থাকে এবং ঘন টাইপের। ওনাদের চুল কিন্তু শুকাতে অ্যাভারেজে আধা ঘন্টা 1 ঘন্টা সময় লেগে যায় নর্মালভাবে যদি আপনি শুকাতে যান। সেক্ষেত্রে কিন্তু আপনি হেয়ার ড্রায়ার মাধ্যমে যদি শুকান তাহলে জাস্ট 2-3 মিনিটের মধ্যে কিন্তু আপনি ইজিলি আপনার চুল শুকিয়ে গেল এবং আপনি চাইলে খুব অনায়াসে আপনি বাইরে চলে যেতে পারবেন। তো এই ছিল আজকে আমাদের ফিলিপস হেয়ার ড্রায়ারটির আনবক্সিং রিভিউ। যদি আপনাদের এই হেয়ার ড্রায়ারটি ভালো লেগে থাকে এবং এটি যদি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে চান তাহলে দেরি না করে এক্ষুনি ডেসক্রিপশন বক্স চলে যান, সেখানে আমাদের সকল ধরনের তথ্য দেওয়া থাকবে। আমাদের ওয়েব অ্যাড্রেস দেওয়া থাকবে। আমি আপনাদের সুবিধার্থে ওয়েব অ্যাড্রেসটি একবার বলে দিচ্ছি, www.shinepur.com। এছাড়াও আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে 01797883332। এই নাম্বারে চাইলে কল করে সরাসরি আমাদের কাছ থেকে এই সুন্দর হেয়ার ড্রায়ারটি পারচেস করে নিতে পারেন। এছাড়াও আমাদের ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে, সেখানেও যোগাযোগ করে আমাদের কাছ থেকে এটি নিতে পারেন। তো এই ছিল আজকে আমাদের ফিলিপসের আনবক্সিং রিভিউ। যদি আপনাদের ভালো লেগে থাকে তো এটা আমাদের কাছ থেকে পারচেস করবেন। ধন্যবাদ।